গাইস, আজকে আমি করতে যাচ্ছি KFC ভার্সেস BFC চিকেন ফ্রাই ইটিং চ্যালেঞ্জ। তো আমি প্রথমে চলে আসলাম KFC তে, আর KFC এর পরিবেশ অনেক সুন্দর, এখানেও পে ফাস্ট। তো আমি প্রথমে মেনু দেখে দেন চিকেন ফ্রাই অর্ডার দিয়ে আসলাম, আর এখানে চিকেন ফ্রাই এর দাম হলো 1 পিস চিকেন ফ্রাই 169 টাকা। দেন গাইস, রেডি চিকেন ফ্রাই আমি একটু খেয়ে দেখি। KFC এর একটা জিনিসই আমার ভালো লাগে না, সেটা হলো KFC এর চিকেন ফ্রাইতে তেল চিটচিট করে, এটা আমার একদমই ভালো লাগে না। KFC চিকেনটাও বেশ ভালোই লাগছে, আর আমি এমনিও চিকেন খোর, আমার কাছে চিকেন অলওয়েজ ভালো লাগে। দেন আমি চলে এসেছি BFC তে এসে আমি চিকেন ফ্রাই অর্ডার করলাম, আর BFC চিকেন ফ্রাই এর দাম হলো 120 টাকা। যদি তফাৎ বলা হয়, BFC চিকেন ফ্রাইটা বড় সাইজ পাইছি আমি, এখানেও ছোট সাইজ আছে, বাট বড় সাইজটা আমি পেয়ে গেছি, এটা আমার লাকের জোরে। আর BFC চিকেনে একেবারেই তেল চিটচিট করে না, এই জিনিসটা আমি জানি না এটার রহস্য কি। আমি যদি জানতাম তাহলে আমি বাসায় এভাবে ফ্রাই করে খেতাম। সো গাইস, এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এন্ড সাবস্ক্রাইব মি। বাই বাই।